হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনারা নিজেদের ভিডিওতে সাউন্ড এফেক্ট লাগাবেন। অর্থাৎ যে এফেক্টগুলোতে আমাদের কমেডি, ফানি এগুলো ভরা থাকে। যেমন একটা ভিডিও মাঝে মাঝে কিছু ক্লিপ করে ভরা থাকে আপনার ফানি ইমোজিগুলো, সেইগুলো কীভাবে আপনারা লাগাবেন এবং সেইগুলো কোথা থেকে পাবেন এবং কী করে সেগুলো ডাউনলোড করবেন এবং কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে সেগুলো পাওয়া যাবে, আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং বলেও দেবো। তো তার জন্য আপনাদেরকে কী করতে হবে সেটা আমি আজকে বলে দেবো। তো সেগুলো হচ্ছে আপনাদের ফানি কমেডিয়ান। তো আমি সেগুলো একটা সার্চ করে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। সেই অ্যাপ্লিকেশনটা আমি আজকে আপনাদের ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা প্রথমেই সার্চ বারে সার্চ করবেন, গুগল প্লে স্টোর ওপেন করবেন এবং ওপেন করার পর এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা এখানে সার্চ বারে সার্চ করবেন সাউন্ড এফেক্ট। সাউন্ড এফেক্ট যখনই সার্চ করবেন এখানে অনেকগুলি অ্যাপ্লিকেশন চলে আসবে আপনাদের সামনে। তো এখানে অ্যাপ্লিকেশন আসার পর আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে 3 নম্বর অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটা যেটা হচ্ছে নিগারিয়া কমেডি সাউন্ড এফেক্ট। তো আমরা এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করব। তো আমরা এটাকে ইনস্টল করার জন্য এটার উপরে আমরা একটা চাপ দেব। তো চাপ দেওয়ার পর এখানে একটা ইন্টারফেস শো করবে। তো আমি এটাকে অলরেডি ইনস্টল করে রেখেছি। তো আপনারা এটাকে ইনস্টল করে রাখবেন এবং তারপরে এই ওপেন অপশানে আমরা ক্লিক করব। তো ওপেন অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে। তো আপনারা যখন নিউ ওপেন করবেন তখন আপনাদের কাছে অ্যালাউ চাইবে, সেই অ্যাপ্লিকেশানে অ্যালাউ চাইবে এবং অ্যালাউটাই দিয়ে দেবেন। অ্যালাউ দেওয়ার পর এখানে এরকমভাবে একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা ইন্টারফেস শো করার পর এখানে সাইডে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আপনাদের যে প্লে আর এখানে ডাউনলোড। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এটা লেখা আছে, এটা কি লেখা আছে আপনার ওয়েট ইন বি দিস। তো এই ভয়েসটা অর্থাৎ এই যে কমেডিয়ান ভয়েস এইটাকে আপনারা ডাউনলোড করতে পারবেন এখানে ক্লিক করে। এবং এটাকে আপনারা যদি চান এটাকে আপনারা প্লে করে দেখতে, তাহলে আপনারা এই প্লে অপশানে ক্লিক করবেন। তো আমি আজকে আপনাদেরকে প্লে করে দেখিয়ে দিচ্ছি। তো প্লে করার পর দেখতে পাচ্ছেন Jesus. Blood of Jesus. See my head, they go inside this place. This guy, they give me linear cup. See. I don't try. I don't come back down. Iresia. Charles, they play. তো এইরকমভাবে সব অ্যাপ্লিকেশনগুলো আপনাদেরকে এরকমভাবে সব ভয়েসগুলোকে প্লে করে দেখে নেবেন, যেটা আপনাদের ভালো লাগবে সেটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি আর দু একটা আপনাদের কাছে প্লে করে দেখিয়ে দিচ্ছি। যেমন এটা দেখতে পাচ্ছেন, তারপরে এখানে আপনার লফি আছে অর্থাৎ হাসা আছে, তারপর আপনাদের যে জক এগুলো সব আছে এখানে দেখিয়ে দিচ্ছি আমি। তারপরে যে আপনাদের বাটি অর্থাৎ ওই বাটি আপনার কিল শট এগুলো সব সাউন্ড এফেক্ট এখানে দেওয়া আছে। যেমন এটাকে এই যে একটা খুব সুন্দর সাউন্ড, এই সাউন্ডটা আপনাদের ভিডিওতে লাগালে ভিডিওটা অনেক ভাইরাল হবে। তো এই সাউন্ডগুলো এখন নিউ ট্রেন্ডিং চলছে, তো এইগুলো সবাই লাগাচ্ছে। এই সাউন্ডটা অনেক সুন্দর, তো এইটা আপনাদের ভিডিওতে লাগালেও খুব সুন্দর হবে। যেমন এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের যে একটা কেউ কাউকে চর মারলে সেই রকম একটা আওয়াজ অর্থাৎ সাউন্ড। এটা আপনাদের যে কিক মারা হয় সেই কিক মারার মতন এটা সাউন্ড। এটা 2 নম্বর। এটা এগুলো খুব সুন্দর একটা অ্যালার্ট আছে, খুব
খুব সুন্দর সাউন্ড। তো এইগুলো তো আপনারা এইগুলো ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। যেমন এটা এখানে ডাউনলোড অপশানে ক্লিক করবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে ডাউনলোড সাকসেসফুল। এখানে ডিসমিসে অপশানে ক্লিক করবেন। সাকসেসফুল হয়ে গেছে, এটা ডিসমিস করে দেন। তারপরে আপনার কাছে একটা ইন্টারফেসও করবে, এটা হচ্ছে অ্যাড। তো অ্যাডটাকে আপনারা ক্লোজ করে দেবেন এবং ক্লোজ করার পর অ্যাপ্লিকেশানে চলে আসবেন। তো এখানে আপনারা যেটা আপনাদের খুব সুন্দর ভালো লাগবে অর্থাৎ সেটাকে আপনারা ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করার পর আপনারা আপনাদের ফাইল ম্যানেজারে গিয়ে ওখানে যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা ভিডিও এডিট করেন, অর্থাৎ ভিডিওতে সাউন্ড এফেক্ট, মিউজিক বাগারা এগুলো লাগান, সেই অ্যাপ্লিকেশনে গিয়ে এটাকে আপনারা সাউন্ডে যাবেন, ওখানে সব ডাউনলোড করা থাকবে, সেগুলোকে লাগিয়ে দেবেন। তো এই ছিল ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। থ্যাংক ইউ ফ্রেন্ডস, থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিওস। क्यों हिला डाला ना।